বিড়ালের অনিয়মিত হাঁচি দেয়া বেশ সাধারণ একটি ঘটনা। মানুষের মতো বিড়ালেরও হাঁচি হয়ে থাকে এবং এতে চিন্তার তেমন কোনো কারণ নেই। বিভিন্ন কারণেই এটি হয়ে থাকতে পারে। মাঝে মাঝে অতিরিক্ত নড়াচড়া কিংবা হঠাৎ উত্তেজিত হওয়ার জন্য বিড়াল হাঁচি দিতে পারে। কিন্তু যদি আপনার বিড়ালের একাধারে হাঁচি হতেই থাকে অথবা হাঁচির সাথে অন্যান্য লক্ষণ দেখা দেয়, তবে দ্রুত ভেট বা পশু ডাক্তারের শরণাপন্ন হওয়াই শ্রেয়। ক্যাট স্নিজ বা বিড়ালের হাঁচির কারণসমূহ। আপনার বিড়ালের হাঁচির পরিমাণ বেশি হলে ভেট অন্যান্য পারিপার্শ্বিক লক্ষণ দেখে প্রাথমিকভাবে হয়তো কোনো কারণ বের করতে পারবেন। প্রধানত সংক্রামক রোগের জন্যই বিড়ালের হাঁচি হয়ে থাকে। ভেট যথাযথভাবে নমুনা সংগ্রহ এবং ল্যাব টেস্টের মাধ্যমে বিড়ালটি কোনো সংক্রামক ব্যাধিতে আক্রান্ত কিনা সে ব্যাপারে নিশ্চিত হতে পারেন। এছাড়াও অ্যালার্জির কারণেও বিড়ালের হাঁচি হয়ে থাকতে পারে। ভাইরাল, ব্যাকটেরিয়াল অথবা ফাঙ্গাল ইনফেকশন। আপনার যদি হাঁচিরত কোনো বিড়াল থাকে, তবে খুব সম্ভবত বিড়ালটি শ্বাসযন্ত্রের কোনো রোগে আক্রান্ত। মানুষদের যেমন ঠান্ডা জ্বর হয়, সেরকম কম বয়সী বিড়ালদেরও এটি হতে পারে। এছাড়াও যেসব বিড়াল রাস্তা অথবা বুনো পরিবেশ থেকে উঠে এসেছে, তাদের সংক্রামক ব্যাধিতে আক্রান্তের হার তুলনামূলক বেশি। প্রাথমিক অবস্থায় এই সংক্রমণ ধরনের রোগগুলিকে যথাযথ ভ্যাকসিনের দেওয়ার মাধ্যমে প্রতিহত করা সম্ভব। যেসব ভাইরাল ইনফেকশনের জন্য ক্যাট স্নিজ বা বিড়ালের হাঁচি হয়, ফেলাইন হার্টস ভাইরাস। এই ভাইরাসটি ছোঁয়াছুঁয়ি। আক্রান্ত বিড়ালের সংস্পর্শ থেকে সুস্থ বিড়ালে এটি ছড়িয়ে থাকে, তবে মানুষের মাঝে এই রোগটি হয় না। ট্রিটমেন্টের মাধ্যমে এই ভাইরাস দ্বারা আক্রান্ত রোগটিকে নিয়ন্ত্রণে রাখা যায়। ফেলাইন থ্যালাসেভাইরাস। বিড়ালদের এই ভাইরাসে আক্রান্তের হার বেশ উচ্চমানের। এই রোগে আক্রান্ত বিড়ালের মুখে সাধারণত আলসার হয়ে থাকে, তবে বিশেষ ক্ষেত্রে নিউমোনিয়াও হয়। এছাড়াও অন্যান্য বিভিন্ন জটিলতা দেখা দেয় বিড়ালের মাঝে। সাধারণত অ্যান্টিবায়োটিকের মাধ্যমে এই ভাইরাসে আক্রান্ত বিড়ালের ট্রিটমেন্ট দেওয়া হয়। শ্বাস-প্রশ্বাসজনিত প্রদাহ বা অ্যালার্জেন। যদি লম্বা সময় পর পর আপনার বিড়াল হাঁচি দেয়, তবে এটি হয়তো নাসা গহ্বরের কোনো প্রদাহের জন্য হচ্ছে। হাঁচি দেওয়ার প্যাটার্ন লক্ষ্য করুন। বিড়ালটি কি লিটার বক্স থেকে ফেরা পরই হাঁচি দিচ্ছে? ঘর পরিষ্কার করার পরেও কি আপনার বিড়ালের হাঁচি হচ্ছে? অ্যালার্জির জন্য হাঁচি হওয়া বিড়াল কিংবা মানুষ উভয়ের জন্যই বেশ সাধারণ একটি ঘটনা। অ্যালার্জির জন্য বিড়ালের হাঁচি হয়ে থাকলে বিড়ালের চামড়ায় ইচ দেখা পাবেন। অন্যান্য যেসব কারণে বিড়ালের হাঁচি হতে পারে। অন্যান্য অনেক কারণে বিড়ালের হাঁচি হয়ে থাকতে পারে। উদাহরণস্বরূপ ইন্ট্রানাসাল ভ্যাকসিন দেওয়ার কারণে বেশ কিছুদিন বিড়ালের হাঁচি হতে পারে। এছাড়াও নাসারন্ধ্রে কোনো কিছু জমাট বাঁধলেও বিড়ালের হাঁচি হতে পারে। দাঁতে কোন প্রকার ইনফেকশন কিংবা ব্যথা পেলেও হাঁচি হতে পারে। তবে ক্যান্সারের লক্ষণ হিসেবেও হাঁচি হতে পারে, যদিও এটি বেশ বিরল ঘটনা। ক্যাট স্নিজ বা বিড়ালের হাঁচির সাথে অন্যান্য লক্ষণ। বিড়ালের হাঁচির সাথে অন্য বেশ কিছু প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যা সংক্রামক রোগের লক্ষণ হিসেবে ধরে নেওয়া যায়। সেগুলি হচ্ছে চোখে কাতরতা, বেশি ঘাম অনুভূত হওয়া অথবা আলসার, নাক থেকে হলুদ বা সবুজ পানি পড়া, অবসাদ বা ডিপ্রেশন, জ্বর, শরীর কাঁপা, কাশি দেয়া, লসিকা গহ্বর ফুলে ওঠা, শ্বাস নিতে কষ্ট হওয়া, ডায়রিয়া,